মেয়েরা যেমন ছেলেদের সাথে রিলেশনশিপে যাবে ভেবে থাকে। আমার নাম সুধীর, বন্ধুরা আমাকে সুধীর ভাই বলে ডাকে। আমি একটি বড় আইটি কোম্পানিতে জব করি, আব্বু আম্মুর সাথেই থাকে। আমার খুব একটা নেশা ভান করা পছন্দ নয়, ওই 5-6 মাসে একবার মদ খাই হয়তো। আর রিলেশন হিস্টোরি যদি জানতে চাও তাহলে আমার একটাও এক্স ছিল না, তুমি আমার প্রথম ভালোবাসা। আর তুমি বললে মদ খাওয়া বন্ধ করে দেবো। আর লয়ালিটির কথাই যদি বলো তাহলে বলবো রিলেশনশিপের প্রথম দিনে তোমার সাথে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে দিব। আর তুমি চাইলে আমার বান্ধবীদের সাথেও তোমাকে আলাপ করিয়ে দেব। তুমি চাইলে আমার ফেসবুক পাসওয়ার্ডও নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। শুধু কাজের সময়টুকু বাদ দিয়ে আমার টাইম, অ্যাটেনশন এবং ভালোবাসা শুধুই তোমার। তুমি চাইলে বন্ধুদের সাথে আড্ডা দেয়াই বন্ধ করে দেবো। ঠিক রূপকথার একটি গল্পের মতো রিলেশনশিপ হবে আমাদের। কি হবে তো আমার গার্লফ্রেন্ড। আর আসলে যেরকম ছেলেদের সঙ্গে রিলেশনশিপে যায়, আমার নাম নেহাল, গাঁজাখোর নেহাল, নাম তো সুনাই হোগা। বন্ধুরা আমাকে পাথর নেহাল বলে ডাকে, কারণ সব মেয়েরা আমার মন ভেঙে ভেঙে পাথর বানিয়ে দিয়েছে। আমার 17টা এক্স ছিল, সবাই আমাকে ঠকিয়েছে, কিন্তু আমি তোমাকে ঠকাবো না, কারণ আমি ট্রু লাভে বিশ্বাসী। আমি কোনো স্পেশাল দিন ছাড়া মদ খাই না, যেমন আজকে খাচ্ছি, কারণ আমার জন্মদিনের আর 1 মাস বাকি। জানো, আমার লাস্ট ব্রেকআপের পরে আমি অনেক গাঁজা খাইতাম, কিন্তু এখন খুব একটা খাই না। ওই দিনে 5 থেকে 6 বার হলে হয়ে যায়। ও হ্যাঁ, আমি কিন্তু জব করি না, কারণ আমার কারো আন্ডারে জব করা পছন্দ না। বাবার টাকা পয়সা উড়াই, আর রিলেশনশিপের পরে তোমার থেকে ধার নেব, যেগুলো তুমি এই জন্মেও শোধ পাবে না। লয়ালিটির কথাই যদি বলো তাহলে বলবো আমার সব বান্ধবী আমার বোনের মতো। হ্যাঁ, মাঝে মাঝে ওদের সাথে একটু মদ খেয়ে হ্যাং আউট করি, একটু ঘোরাঘুরি করি, এই আর। কিন্তু এইটুকু বিশ্বাস তো আমার উপর তোমার রাখতেই হবে, না হলে আর কিসের ভালোবাসা। তুমি চিন্তা করো না, রিলেশনশিপে কিন্তু তোমারও ফুল ফ্রিডম থাকবে, যতক্ষণ না তোমার কোনো বন্ধু তোমার ফটোর নিচে কমেন্ট করবে। একটা ছেলে বন্ধুর কমেন্ট যদি তোমার ফটোর নিচে দেখি, তাহলে তোমার 2 গাল 2টা ঠাসিয়ে চড় মারবো। কি এত ভাবছো? একের মধ্যে সব পেয়ে যাচ্ছ। আরে বাবা, তুমি কি এত ভাবতেছো বলো তো? তোমার তো সুস্থ স্বাভাবিক জীবন চাই না? আসো আমার সাথে রিলেশনশিপে, প্রমিস করতেছি প্রতি রাতে কাঁদাবো।